হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর ইউটিউবে আসলাম, বলতে পারেন এক ধরনের ব্যস্ততার কারণে। ইনশাআল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দেওয়া হবে। ভিউয়ার্স, আজকে আমরা একটি বাটারফ্লাই ফুড মেশিন নিয়ে হাজির হয়েছি। এই মেশিনটি পুরো 1 বছর ধরে এমনিতে পড়ে আছে, যার জন্য মেশিনটা জ্যাম হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি আইডেন্টিফাই করে নিয়েছি যে কোন জায়গায় সমস্যা আসলে। তো চলুন ভিউয়ার্স, আমরা ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স, মেশিন রিলেটেড ইম্পর্ট্যান্ট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা মেশিনের পার্ট বাই পার্ট খুলে নিচ্ছি এক এক করে। দেখতে থাকুন ভিডিওটি এবং লাইক দিয়ে পাশে থাকুন। ভিউয়ার্স, ভিডিও করার সুবিধার্থে আমরা সবগুলো পার্টস এক এক করে খুলে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি সবগুলি পার্ট সাজিয়ে রেখেছি, পরিষ্কার করে সাজিয়ে রেখেছি। ভিউয়ার্স, এই মেশিনটি সমস্যা হওয়ার কারণ হলো এই মেশিনটা নিডেল বার জ্যাম হয়ে গেছে। নিডেল বার আর বুশ একসাথে অনেক দিন বসে থাকার কারণে ঝং ধরে একসাথে লেগে গেছে, যার কারণে নিডেল বার জ্যাম হয়ে গেছে। পুরো মেশিনটাই আর কি জ্যাম হয়ে গেছে। আমাদেরকে এই নিডেল বার আর বুশ একদম ফ্রি করতে হবে, যাতে মেশিন ফ্রিলিভাবে ঘুরে, নিডেল বার নিয়ে ফ্রিলিভাবে ঘুরতে পারে, ওইরকমভাবে ফ্রি করতে হবে। এর জন্য আমরা নিডেল বারটি নিয়ে আস্তে আস্তে দেখব এটা ফ্রি হয় কি না, জাম ছুটে কি না। তো ভিউয়ার্স, আমরা দেখি এটা জাম আমরা রিমুভ করতে পারি কি না। আমরা প্লাস দিয়ে হোক আর ছোট হ্যামার দিয়ে হোক আস্তে আস্তে বাড়ি দিয়ে দেখব যে এটার জাম ছুটে কি না। তো আমি বাড়ি দিচ্ছি। আমরা নিডেল বারের তলে ফেব্রিক দিয়ে নিব, যাতে নিডেল লাগানোর অংশে যাতে কোনো প্রবলেম না হয়। আমরা দেখব আস্তে আস্তে বাড়ি দিয়ে যে এটা খোলে কিনা। তো ভিউয়ার্স, মনে হচ্ছে আস্তে আস্তে লুজ হচ্ছে। জি ভিউয়ার্স, আমরা খুলে ফেলেছি বার বুশটি। তো বার বুশটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, জং লেগে আছে অনেক দিন বসে থাকার কারণে। এই জংটা আমাদের রিমুভ করতে হবে সিরিজ পেপার দিয়ে। আমরা সিরিজ পেপার দিয়ে ভালোভাবে নিডেল বারটি ঘষে নেব, যাতে কোনো মরিচা লেগে না থাকে। সুন্দর করে ফিনিশিং করতে হবে, যাতে কোনো প্রকার জ্যাম না লাগে বার এবং বুশের মাঝখানে। তো ভিউয়ার্স, আমরা বুশটিও ভালোভাবে পরিষ্কার করে নেব। বুশের ভিতরে অনেক রকমের বাবরি থাকতে পারে, জংয়ের মরিচের বাবরি থাকতে পারে। তো সেগুলো আমরা ভালোভাবে পরিষ্কার করে নেব কোনো কিছুর মাধ্যমে। ভিউয়ার্স, ভারবুশ ঘষা হয়ে গেলে আমরা ভারবুশটি মেশিনে লাগিয়ে নেব। খুব সাবধানের সাথে মেশিনে লাগাবো, যাতে কোনো প্রকার স্পট না পড়ে বারে, তা না হলে আবার জ্যাম হয়ে যেতে পারে ভারবুশটি। তো আমরা লাগাচ্ছি সুন্দর করে ভারবুশটি এবং নিডেল বারটি প্রবেশ করাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই ফ্রি হয়েছে নিডেল বারটি। তো আমরা এক এক করে সবগুলি পার্টস মেশিনে লাগিয়ে নেব। আমরা যতটুকু সম্ভব আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করছি।
ভিউয়ার্স, আমরা মেশিনটি হাত দিয়ে ঘুরিয়ে দেখব এখন কেমন হয়েছে মেশিনটা। ভিউয়ার্স, আগে থেকে মেশিনটা অনেকটা ফ্রি মনে হচ্ছে, কোনো জাম নেই, একদম ফ্রি লাগতেছে মেশিনটা। তো ভিউয়ার্স, আমরা মেশিনটার শ্যাটেল সেট ববিন কেস লাগানোর যেই ক্যারিয়ারটা এটা আমরা ভালোভাবে সেট করে নেব। এটা ভালোভাবে সেট করে ভিউয়ার্স আমরা মেশিনটা টাইমিং করে নেব। ভিউয়ার্স, এই মেশিনটার টাইমিং কীভাবে করা লাগে আপনারা যদি জানতে চান তাহলে কমেন্টস করতে পারেন। আমি তাহলে কমেন্টসের রিপ্লাই দেব এবং টাইমিংয়ের ভিডিও আপলোড করব। ভিউয়ার্স, আমরা নতুন করে মেশিনটা টাইমিং করে নিচ্ছি। মেশিনের টাইমিংয়ের ভিডিও আমার শ্যুট করা আছে, আপনারা চাইলে আমি আপলোড করব। ভিউয়ার্স, আমরা মেশিনটা টাইমিং করতেছি। নিডল বারটা সঠিক পজিশনে বসিয়ে আমরা টাইমিং করে নিচ্ছি। ভিউয়ার্স, আমাদের টাইমিং করা শেষ। এখন আমরা মেশিনটি উল্টিয়ে মেশিনের সবগুলো পার্টসে অয়েল দিয়ে নিব। আপনারা জানেন যে এই ফুড মেশিন চালালে আমাদের প্রতিনিয়ত সবগুলো জায়গায় অয়েল দেওয়া লাগে, কারণ সবগুলো জায়গায় না হলে জ্যাম হয়ে যায় আস্তে আস্তে। তো মেশিনগুলো অয়েল দিয়ে চালালে আসলে মেশিনগুলো বেশি দিন ইউজ করা যায়। আমরা মেশিনটা ভালোভাবে সব জায়গায় অয়েল দিয়ে নিব। ভিউয়ার্স, আমরা মেশিনের টেকআপ লিভারটি লাগাতেই ভুলে গিয়েছিলাম। এখন আমরা মেশিনের টেকআপ লিভারটি লাগিয়ে নিব। টেকআপ লিভার লাগানো হয়ে গেলে আমরা প্রেসার ফিটের যে বার আছে, স্প্রিং আছে, সেটা আমরা ভালোভাবে লাগিয়ে নিব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা পার্ট বাই পার্ট প্রেসার ফিট, বার, স্প্রিং এগুলো লাগিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, এগুলো আমরা সুন্দরভাবে লাগিয়ে নেব। ভিউয়ার্স, মেশিনটি সব কিছু সেট করা শেষ। এখন আমরা মেশিনটি চালিয়ে দেখব মেশিনটা আসলে সেলাই ধরে কিনা বা আগের মতো ফ্রি হয়েছে কিনা। ভিউয়ার্স, আমি আসলে মেশিন চালাতে পারি না, তবুও চেষ্টা করছি মেশিনটা চালানোর জন্যে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মেশিনটা মোটামুটি ফ্রি হয়ে গেছে এবং মেশিনটা সেলাইও ধরছে ঠিক মতো। তো ভিউয়ার্স, মেশিনটা একটু
জ্যাম আছে মনে হচ্ছে, এটা আস্তে আস্তে চালাতে চালাতে ঠিক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর সেলাই হয়েছে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন। মেশিন রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।